আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন এবং আপনার দোয়া আমি ভালো আছি। দেখতে পাচ্ছেন রীতিমতো সিঙ্গার রেফ্রিজারেটর নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, আমাদের শোরুমে অ্যাভেলেবেল সিঙ্গার, ওয়ালটন, হ্যাঁ, মিনিস্টার, কনকা, অরিয়ন সকল কোম্পানির ফ্রিজ আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন এবং আমাদের শোরুমে যে ডিসকাউন্ট দেবো অল বাংলাদেশ চ্যালেঞ্জ, এই ডিসকাউন্টে কেউ দিতে পারবে না। এবং রিভিউটি চালু করার আগে আমি আপনাদের আরেকটা কথা বলে নেই। এটা দেখতে পাচ্ছেন রিয়েলমি C21 4 GB র্যাম 64 GB সেট মেমোরি। এটা কারা পাবেন? যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন 2টা ভিডিও কমপ্লিট করবেন। যেমন এই ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং আরেকটা ভিডিও দেখবেন আমার চ্যানেল থেকে, তাহলে 2টা ভিডিও কমপ্লিট করবেন এবং একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। তাহলে আমার ক্যাম্পেইনে আপনি অংশগ্রহণ করতে পারবেন এবং আপনি হতে পারেন একজন মোবাইল বিজয়ী। ঠিক আছে, যেদিন ড্র করবো ওই দিনকে আপনার সাথে যোগাযোগ করে ফোনটা, যদি আপনি বিজয় হন আপনার সাথে যোগাযোগ করে ফোনটা দেওয়া হবে। ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি আজকে আপনাদের সকল টিউটোরিয়াল এবং সকল ছোট হতে বড় সাইজ এবং দামাকা ডিসকাউন্ট এবং কি দেখে ফ্রিজটা কিনবেন সকল কিছু আমি আপনাদের সাথে আজকে পরিচয় করে দেব। তাহলে চলুন মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ঠিক আছে? সম্বন্ধে ভিউয়ার্স, এই ফ্রিজটা হচ্ছে 198 মডেলের ফ্রিজ এবং আমি আপনাদের এটার সাথে পরিচয় করে দিই। এটা ক্যাপচারটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কোয়ালিটি। আপনারা সবাই কমেন্ট করতেছেন যে সিঙ্গার ভিডিও নিয়ে হাজির হওয়ার জন্য, তার জন্য আমি ছোট, মিডিয়াল, বড় আজকে 3টা সাইজ দেখাবো। ঠিক আছে, আপনার যেটা সহজ হবে আমাদের বলবেন। আমরা 1 টাকা আগে অগ্রিম পে করতে হবে না। কুরিয়ারের মাধ্যমে বাংলার যে কোনো প্রান্তে আমরা সেল করে থাকি। ঠিক আছে ভিউয়ার্স, আপনি যে টাইমে ফ্রিজটা কিনবেন সর্বপ্রথম আপনি দেখবেন এটাতে আড়শোশো গ্যাস দ্বারা তৈরি আছে কিনা। যদি আড়শোশো গ্যাস দ্বারা তৈরি থাকে তাহলে আপনি এই ফ্রিজটা নেবেন। হ্যাঁ, দ্বিতীয়ত হলে যেই ক্যাটাগরিগুলো অ্যাক্টিভ আছে কিনা, যেমন 10 ইয়ার্স কম্প্রেসর ওয়ারেন্টি, আড়শোশো গ্যাস দ্বারা তৈরি, 65% এনার্জি সেভার, কপার টিউব, মানে এটা 100% কপারের, অ্যান্টিব্যাকটেরিয়া, মানে এটা ব্যাকটেরিয়া দূর করবে। হ্যাঁ, আরও অন্যান্য ফিচার অ্যাড করা আছে। হ্যাঁ, তারপরে আদার্স আমি এটার পাশাপাশি আর কিছু অ্যাড করেই। যেমন আপনি যে টাইমে কিনবেন এটা গ্রুটটা মোটা আছে কিনা দেখেন, এটা অনেক মোটা। ঠিক আছে, ভিতরে অনেক হেভি মজবুত করছে এবং 100% কপারের কিনা। আর চেম্বারগুলো ফাটা যাচ্ছে কিনা, পাশাপাশি চেম্বারগুলো ফাটা যাচ্ছে কিনা এগুলো দেখে নেবেন। হ্যাঁ, তারপর আমি আরেকটা জিনিস বলি, আপনি সকল কিছু বাদ দিয়ে মূল দেখবেন এই জিনিসটা, এই জিনিসে দেখবেন এইখান থেকে কোনো ফাঁকা আছে কিনা, বড় কোনো ছিদ্র আছে কিনা। কেননা আপনার মূল থেকেও আপনার থেকে, কেননা যদি যদি এরকম যদি হাওয়া লিক করে, এগুলো কিন্তু আলগা থাকে, সকল ফ্রিজ আলগা থাকে। হ্যাঁ, আপনি এদিক দিয়ে যদি বড় কোনো ফাঁকা থাকে তাহলে ফ্রিজটা রিপ্লেস করে নেবেন, কেননা মূল সমস্যা দিয়ে আপনার এই মানে এদের যদি বাতাস আপ ডাউন করে তাহলে মূল হবে। আর যদি আপনাদের গুরুত্বপূর্ণ কোনো জানার থাকে তাহলে এটা সিঙ্গারের সার্ভিস হেল্প, মানে হেল্প নাম্বার, আপনি চাইলে তাদের কাছ থেকে হেল্প নিতে পারেন 1648 আর কি। ঠিক আছে, মোটামুটি আমি আপনার যে কটা বলছি ও কটা আপনি দেখে নিলে ইনশাল্লাহ আপনি অনেকদিন লং লাস্টিং ব্যবহার করতে পারবেন। এবং এটার সাথে দেখতেন একটা ব্যাকটেরিয়া দূর করার জন্য একটা এক্সট্রা এটা গ্যাস স্টোভ দিয়ে দিচ্ছে আর কি। ঠিক আছে, এটা আর কি ব্যাকটেরিয়া দূর করবে। হ্যাঁ, এটা দেখেন নর্মাল, অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে। আপনারা চাইলে ফ্রিজটা নিতে পারেন। এটার বর্তমানে রেট আছে বেশি না, 37,000 টাকা। আমাদের শোরুম থেকে নিলে ডাইরেক্ট 2,000 টাকা ডিসকাউন্ট। আপনারা জানেন সিঙ্গার কোনো একটাও ডিসকাউন্ট দেয় না, শুধু আমাদের শোরুমে পৌঁছার সাথে আমরা এই ডিসকাউন্টটা দিয়ে থাকি। এই ফ্রিজটা আমি আপনার যেটা দেখালাম, এই ফ্রিজটা অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে। চলুন আমি আরেকটা ফ্রিজ দেখাই। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কোয়ালিটির ভিতরে এখানে আরেকটা। হ্যাঁ, মানসম্পন্ন। আপনারা জানেন সিঙ্গের কোনো ডুপ্লিকেট হয় না, এগুলো মানসম্পন্ন, অনেক দিন লং লাস্টিং করে এবং এগুলো 2 টাকা বেশি হলো খাবার খেয়ে তৃপ্তি পাবেন, কারেন্ট বিল কম আসবে। হ্যাঁ, অনেকদিন লং লাস্টিং করে, অনেকদিন টিকসই। ঠিক আছে, দেখেন অনেক সুন্দর একটা কোয়ালিটি। মোটামুটি এটা সকল কিছু ফিচার ঠিক আছে। এটা হচ্ছে আপনার 143 লিটার, এটা 243 লিটার, সরি 243 লিটার। এটা বর্তমানে প্রাইস আছে আপনার 41,000 টাকা। আমাদের শোরুম থেকে নিলে মাত্র পুরো 39,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট। যারা আমাদের শোরুম থেকে নেবেন ডাইরেক্ট 2,000 টাকা ডিসকাউন্ট। শুধু আমাদের শোরুম পদের সাথে আমরা এই ডিসকাউন্টে দিয়ে থাকি। কোনো আপনি দেখেন আপনার শোরুমে ট্রাই করে দেখতে পারেন, কোনো ডিসকাউন্ট দেন না সিঙ্গারে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি আরেকটা ফ্রিজ আমি আপনাদের পরিচয় করে দিই। এটা $1 ভিতরে সর্বোচ্চ বড় হয় আর কি, $1 ভিতরে। হ্যাঁ, তারপর আর কি ডাবল দরজা হয়। দেখেন এটা ডিফেক্টরি আছে এবং দেখেন অনেক বড়। হ্যাঁ, আপনার 333 লিটার ফ্রিজ এটা।
দেখেন, আপনারা দেখেই বুঝতে পারতেছেন এটা কত বড় ফ্রিজ এটা। তারপর এগুলো ডোরগুলো আলাদা আলাদা। দেখেন এগুলো ডোরটাও আলাদা আলাদা। আপনারা বুঝতে পারতেছেন এটা কিরকম টেকসই ফ্রিজ এটা। হ্যাঁ, আপনি চাইলে এই ফ্রিজটা নিতে পারেন। এটার বর্তমানে রেট আছে বেশি না, মাত্র 50,500 টাকা। আমাদের শোরুম থেকে মাত্র পড়বে 48,500 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট। ঠিক আছে, শুধু আমাদের শোরুম পথের সাথে। আর যারা আমার এই ক্যাম্পেইনে অংশ নিতে ইচ্ছুক তারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে প্রতিদিন 2টা ভিডিও কমপ্লিট করবেন। ধন্যবাদ পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।